হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা নিয়ে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। সেই চ্যালেঞ্জের নাম হচ্ছে স্লিজলিং চ্যালেঞ্জ। আমার সাথে আছে আমার মাসি। তো জানি না কে কতবার হ্যাচি দিতে পারবে, যদিও বা আমি অতটা হ্যাচি দিতে পারি না, মাসিও হয়তো সেম এরকমই কিছু। তো দেখতে থাকো কে কত দূর হ্যাচি দিতে পারে। চলো চ্যালেঞ্জ, যে বেশি পারবে সে উইনার, যে কম পারবে তার জন্য পানিশমেন্ট আছে। তো আমরা তো হাঁচি দেওয়ার জন্য দুটো দুব্বো নিয়েছি, আর দুব্বোরের পেছন দিকটা নিয়েছি, এইটা দিয়েই দেবো। তো রেডি? স্টার্ট। হাঁচি তো আসছেই না বাবু, ওদিকে হাঁচি তো আসছে, উল্টে চোখে জল চলে আসছে। জোর করে সব কিছু দেখছি না ওরা হলো দুবার, আমার একবারও হলো না। মাসি বুঝছিস, আবার তোর তো এক্সট্রিম হয়ে গেল, আমার তো এখন হবে একটা। 5 বার হয়েছে মনে হয়। না পড়লে গান থেকে সব হচ্ছে খুব মিষ্টি ছিল। আমার তো হচ্ছে না। এটা মিষ্টি। তৈরি হয়ে যাচ্ছে, মাসি হচ্ছে। কি করছিস? হাঁচি মেরেই যাচ্ছে, আমার আর হাঁচি আসছেই না। অপর থেকে যদি কেউ আমার হাঁচি হয় না, আমি জানি তো। আমার হাঁচি একবারে নাকে ঘুরিয়ে দিলেও হাঁচি হবে। হ্যাঁ বলছি, বাতির নম্বর তো একটা যেটা আছে এটা তো মনে হয় বন্ধ। তো ওর তো 10টা কমপ্লিট হয়ে গেল, আর আমার একটা, আমার দুটো হয়েছে, দুটো। তো আলটিমেটলি ওই উইন। তো মাসি যেহেতু বলেছিল যে যে উইন হবে তার জন্য একটা গিফট আছে বা সামথিং কিছু একটা, আর যে লাস্ট হবে তার জন্য আছে পানিশমেন্ট। তো পানিশমেন্টটা তো পেতে হবে, কোনো চিটিং করা যাবে না। তোমার পানিশমেন্ট বলছি। তো যেহেতু মাসি এই খেলাটাই হেরে গেছে, তার জন্য মাসির জন্য তো পানিশমেন্ট দিতে হবেই। আমি হারলেও আমাকে মাসি দিত, তো পানিশমেন্টটা হবে। বুঝতেই পারছো কি হতে চলেছে। মাসি হেরে গেছে, তাই মাসিকে কাঁচা উচ্ছে খেতে হবে। চলো, পুরোটা খেতে হবে না একটুখানি খেলেই হবে, ব্যাস। একটু ছেড়ে দিলাম মাসিকে, একটুখানি খেলে। এটা ওকে ছেড়ে দিলাম, কাঁচা উচ্ছেটা খাওয়া কি ছেড়ে দেওয়া বলে? মুখে দিতেই তেতো ছাড়ছে। ভাই এটা তুমি কি আমি না ওটা খাবার দিই। একে
বোটাটা পেলে আগে বাবা বিভৎস দিত দেখো এতটা কেটেছি খাওয়া তোর বুক তেতো হয়ে গেল যাই হোক একটুখানি পানিশমেন্ট যেহেতু খেয়েছে মাসি ব্যাস তাহলেই হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো পারলামই না, আমার মাত্র দুটো হলো আর ও তো কন্টিনিউ দিয়েই যাচ্ছে। কার সাথে বসেছি আমি চ্যালেঞ্জ করতে, এই বলে নাকি ওর হয় না, আর ও কন্টিনিউ দিয়েই যাচ্ছে। তো এখানে কোনো চ্যালেঞ্জ আর কিছু থাকলোই না, মানে একটা টাই ব্রেকার মনে কিছু হলো না, টাই বলে সেটাও ব্যাপার নেই, একেবারে আমি ফুল জিরো, ফুল মানে হেরো ভূত হয়ে গেছি আমি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো চলো ভিডিওটা শেষ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।